ওটে মঙ্গলকারী আপন সকল হতে মঙ্গলকারী আহা পালই পরজাঙ্কু বরসি পারি বলানন্দ কান্দ ভগবান জয় বর্ষা হেলে মঙ্গল বর্ষা হেলে অমঙ্গল এতিকিরে যে ছাড়ি যাব মঙ্গল হব আজ্ঞা আদি বাপা চারি মেঘ একাঠি হয়ে বর্ষিব গাঁ বা পয়সা খরচ করছেন ঠিক হব না যা এই পরিবেশ ভিতরে আমার জম্বেশ্বর বাবু পাড়িয়া পুয়া কোড়িয়েটি ভারতীয় মুদ্রা প্রদান করছেন এ অধমঙ্গা এক একুশটি ভারতীয় মুদ্রা প্রদান করছেন মু তো কিছু দেবে না দবা বালা হচ্ছেন প্রভু না এ ধন্য গলা কর্ম করিব করিব না মতে শ্রীরাম জয় রাম জয় জয় রাম কর্ম করিব করিব না মতে শ্রীরাম জয় রাম জয় জয় রাম ফলিব ফলিব কর্ম রাইবতে শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম কর্ম যে এমনি হব ফলটা ফলিব না আমি কিছু দবা হ্যাঁ দবা বালা হচ্ছেন ঈশ্বর কর্ম কলে ফল আপে আপে প্রভু দিয়ন্ত এইটা আউ টিকে সাউন্ড দৌ না সেইটা তো বিলুকুলু কাম কলা বাবুরে তেমন কহবার অর্থ আপন মান কর কর্মকর্তা হচ্ছে নারায়ণ আজ্ঞা যে জম্বেশ্বর বাবু ইয়ে পবিত্র দরবার ভিতরে ইয়ে হরিনাম সংকীর্তন ভিতরে জাণিছু কি ঠাকুর অছন্দি রঞ্জ পূর্ব দিগকু টিকি অন্যায় কলে পূর্বে শ্রী পুরুষোত্তম নীলগিরি পশ্চিমে গোপকন্যা শ্রী কাশী তীর্থ গঙ্গাদি সহিত দক্ষিণে কল্প বৃক্ষ সর্বদেবা নয় কুয়কর কমলে আকাশ পুষ্প বৃষ্টি বৈশানবানাঞ্চ হরিগুণ কীর্তনে এতানি কীর্তন মণ্ডলী পশ্চিমরে গোপকন্যা পূর্ব দিগকু টিকে রঞ্জন অনৌনু আজ্ঞা কাকু দেখুছু আই কহু না দোসাই দেখুছি হ্যাঁ দোসাই কুচি আরে মো দিহকু দিহক লাগুছু হ্যাঁ মু কালি কোণ করিয়া ভাই হ্যাঁ বহুদিন হলা তোমার মোর ছড়া ছড়ি হ্যাঁ এবে টিকে লগা লগি হবা হ্যাঁ রঞ্জরে সারে রে হেই কোন ভুল হয়ে গেলা কি ভুল ভাল করছো বকেবি চটকনি হেলা হেলা রে হ্যাঁ পূর্ব দিগকু টিকি অনা পূর্ব দিগরে কি অছন্তি কে সে কলা জগ মোহন রূপ ধরি আগিয়া নীল কন্দরে বিজে করি আয়ে জগ মোহন রূপ ধরি নীল কন্দরে জগমোহন রূপর নীলকন্দর বিরাজমান করেছেন জগতরনাথ জগন্নাথ হ্যাঁ পশ্চিমরে হচ্ছেন গোপকন্যা মা রাধারাণী রাধারাণী উত্তরের কাশী তীর্থ গঙ্গা দক্ষিণের কল্পবৃক্ষ চতুপার্শ্বরে মোর দেবতুল্য পণ্ডিত মহোদয় মান মঝিরে ইয়ে বৈষ্ণবানাঞ্চ হরিগুণ কীর্তন বিষ্ণু সবাব যশীয় বৈষ্ণব ইয়ে কীর্তনীয়া কীর্তন কলে স্বর্গরে দেবতা মানে আনন্দিত হই কুসুম বৃষ্টি করন্তি আচ্ছা কিন্তু আজ কুসুম বৃষ্টি রূপক আজ্ঞা বর্ষা পড়িলা বর্ষা সেদিন হেলা না আজ্ঞা কোদিন কোদিন না ভগবান কৃষ্ণ যেতবে গিরি পূজা করা কহিলে হ্যাঁ দেবরাজ ইন্দ্র চিন্তা কলে কলে হমসে কই জাদা নাই হামদি কিসে কম নাই নেই চণ্ডাল হ্যাঁ
ইয়ে ছোটিয়া পিলা বলরে ইন্দ্র পূজা নকরি করি কোন গিরি পূজা কলানি হ্যাঁ কলা হংস কই জাদা নে আজ রঙ ছড়াই দেবি ছড়াইবা কোন কলা কোন কলা ভরি বংশরে পুয়া ব্যাস কইলে কোন বজরা ভীমান ইন্দ্র সিয় আচরণ খি আপন তথা মাউ তো পাঠেন ইয়া ধ্রুতা ছত্রুয়া কৃতুয়া হই সেদিন বজ্রা ভীমান ইন্দ্র সিও যেতবেলে দেবরাজ ইন্দ্র বজ্র গুড়াক নিখিয়াপ কলে ভগবান কৃষ্ণ ছোটিয়া পিলা রক্ষিয়া করে আজ্ঞা গোপ সম্পত্তি কি গোটায় পদ অভিন্ন সুন্দর করমলা চন্দ্র লেখি নাহান্তি কলা লো কইলি ইয়া সাত দিন ইন্দ্র বৃষ্টি সাত বর্ষর পুয়া আজ্ঞা মন্দর পর্বতকু টেকিলা টেকিলা এই পরিবেশন ভিতরে ওম নামকর দেড় বর্ষর পুয় আজ্ঞা 20টি ভারতীয় মুদ্রা প্রদান করেছেন মু তো কিছু দেবি নাই না যে সাত বর্ষর পুয় ভগবান কৃষ্ণ আজ্ঞা মন্দর পর্বতকু সেদিন ধারণ কলে রঞ্জ না তো সুরটা কাম করু না নাই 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 আপন মানকর গোটায় পদ কইলি গোপী ভাষা এ বাবু কবিপরা প্রমাণ কলে আপন মানকর ইন্দ্র সপ তদিন বৃষ্টি কলা ইন্দ্র সপ বৃষ্টি কলা কলা ইন্দ্র সেদিন যেতবেলে বজ্রাঘাত কলা বাপা ছত্র আকারে গিরি বর ধরি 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 গোপ সম্প শরণ পশিলা গোবিন্দ নাম দেই গলা গোবিন্দ নাম দেই গলা গোবিন্দ নাম দেই গলা বোলানন্দ কান্দ ভগবান জয় সেলিনা আজ্ঞা দেবরাজ ইন্দ্র হারি গলে যে গোবিন্দ পাখে সেই প্রভুঙ্কর নাম কীর্তন চালিছি ওম নামক পুয় আজ্ঞা জম্বেশ্বর বাবুঙ্কর প্রভু মোর সর্বস্বীন কালে মঙ্গল বিধান করন্তু চলাপথ কুসুমিত করন্তু অনুষ্ঠান দীর্ঘজীবী করন্তু মা মানে হুড়হুড়ি বাপা মানে হরিবল দেবে বোল আনন্দ গবার হরি হরি বল কহিছি আজ্ঞা কলিযুগর যোগ্য পুয় হল ধর্মপদ আজ্ঞা দ্বাপর যুগর যে যোগ্য পুত্র আপন মানকর পিতামহ ভীষ্ম সেলিন দণ্ডায়মান হইছেন বীর পুত্র আপন মানকর পিতামহ ভীষ্ম হে বরণ্য গুণগ্রাহী বিবেক মহোদয় মানে ভীষ্মঙ্কর মনরে টিকে গর্ব হইগলা
যেতবে আজ্ঞা ন দিন যুদ্ধ হলা দুর্যোধন সেদিন যাই আজ্ঞা ভীষ্মঙ্ক পাখে পৌঁছিল বলে যে যে এটি কোণ মায়া যুদ্ধ হচ্ছে আচ্ছা ন দিন হয়েগলা পাণ্ডব দলের কে মরু না সব মুহরি দলর মরুছ কলা তোমার বোধ স্নেহ মমতা আছে যদি স্নেহ ভাব লা মতো কাই ইয়ে যুদ্ধ করা কহিল কাই সেনাপতি হয়ে ঠিয়া হয়েছিল জলিগলা আজ্ঞা দুর্যোধন ইয়ে কজলপাতি ভদর লোক মু নুহ না মু যাহার লুণ খাইবি তারি গুণ গাইবি মো পাখে ঠকামি কথা নাই মু কোন মায়া যুদ্ধ করছি আচ্ছা না অঠর দিন রু ন দিন গলা আউ কেউ দিন বাপা মরিবে পাণ্ডব মানে না এই কথা তো আজ টিকে মু দেখিবি শহে ঘোড়া কু শহে হাতি একা লড়িব বাপা কোন করি পারিব তুমি গুন্ড করিবি না মতে খালি আজি দিনটা সময় দে কাল সূর্যি আস্ত পূর্বরু আচ্ছা এ পৃথিবী কি করিবি নিষ্পাণ্ডব সেদিন আজ্ঞা গর্ব করে দেলে দেবব্রত হে মো জ্ঞানী বাপা মানে ভগবান কৃষ্ণ জানি দেলে কলে হে ভীষ্ম সবু কলে মু সহিবি মতে মাড় মারলে মু সহিবি মতে গালি কলে মু সহিবি কিন্তু যে গর্ব করে মু তাকু ভল পায় না না এ ধন উড়িয়া ভাগবতরে জগন্নাথ দাস কহিলে কোন কইলে গর্ব গঞ্জন নরহরি গর্ব নহন্তি কাহারি গর্ব নহন্তি কাহারি গর্ব নহন্তি কাহারি মন্ডারে কন্দ ভগবান বলারে ভাই মোর বলরা হ্যাঁ গর্ব করলে বলি মো ভাইকে মু ভালো পাই না না মো স্ত্রী হচ্ছে লক্ষ্মী হ্যাঁ জগত রহব না না যে মু বলি কহে আজ্ঞা ভগবান কহিলে মু তাকু ভাল পায় বিশ্বগুরু বাইয়া বাবা বাইয়া গীতার কহিলে কন কহিলে কলা মুটি অটই বাবুরে সেত বড় বিষম ভগবান কৃষ্ণ কইলে হে উদ্ধব যে মু বলি কহে মু তাকু ভাল পায় না না হ্যাঁ না কলা মু হচ্ছে আপন মানকর বড় বিষম হ্যাঁ এই যে মু জনে বড় গায়ক মু জনে বড় ধনী মু জনে বড় মানি হ্যাঁ ইয়ে মু কথাকু যে কইছি ভগবান কহিলে মু ভাল পাউনি না না এ বাবু হ্যাঁ সেদিন রাবণ কহিলা মু হচ্ছে বা বড় হ্যাঁ
দুর্যোধন কহিলা মু বড়, কংস কহিলা মু, এমানকর তো গর্ব আজ্ঞা রহিনে, আমি তো সাধারণ আজ্ঞা মনুষ্য, কাহিকি আজ্ঞা মু কার কথা কু যাতে, হে জ্ঞানী বাপা মানে, এইতে বিশ্বগুরু বাইয়া বাবা ভুবনেশ্বর ন নম্বর মঠর মহত প্রমাণ বতাই দেলে, কলা তু মু সে সেমানে সবু অতই মু রে সবু অতই মু, মু কু হরাই পারিলে মিলি জিতি মু কলে তু মু সে সেমানে, হ্যাঁ সবু হচ্ছে মু, মু ন চাইলে কিছু হব না, কলে করি করাবু থাই মু হি হ সাধু জন বিনু অন্য গতি নাহি হ সাধু জন আই মু বিনু অন্য গতি নাহি হ সাধু জন মু বিনু অন্য গতি নাহি হ ভগবান কহিলে করিবা বালা মু করাইবা বালা মু, মো ব্যতীত ইয়ে জগতরে কিছু হয়ে পারিব না, না গছরু পত্রটি আজ্ঞা ঝড়ি পারিব না, মো আগরে যে বাহাদুর দেখায় মু তাকে ভাল পায় না, আজ্ঞা মো স্ত্রী কি ভাল পায়নি, মো ভাই কি ভাল পায়নি, না আজ্ঞা তুমি কি হো তোমাকে মু ভাল পাইবি, কলে হে ভীষ্ম আজ্ঞা তুমি যে গর্ব করিছ ইয়ে গর্ব পাই মু কেবে হেলে বাপা বরদাস্ত করিবি না, না ঠাকুর মোর অন্তর ঝিয়া আমি নারায়ণ রঞ্জরে যে অন্তর নিহিত কথা জানন্তি, কলা স্বামী অন্তর আমি ইয়ে মন কথা জান সত্য নারায়ণ ভীষ্মঙ্কর গর্ব কথা কু জানিদেলে, কে হে ভীষ্ম তুমি গর্ব কলে মু সহি পারিব নাই, নাই জানিদেইছন্তি প্রভু, হ্যাঁ ভীষ্মঙ্কর মন ভিতরে গর্ব আসি যাইছি, হিংসা আসি যাইছি, কলে কালি সূর্যাস্ত পূর্বরু পাণ্ডব মানুষ মারিবি, হ্যাঁ নিষ্পাণ্ডবা করি দেবি এ পৃথিবী, রঞ্জনরে
সেদিন মো প্রভু অনন্ত ব্রহ্মাণ্ডর নায়ক আপদে কহিলে এ কথা সিনা অভিরাম পরমহংস কহিলে আপন মানকর জ্ঞানীগুণি বিবেক মহোদয় মানে বাবু মো ভাই আসিকি পৌঁছলে গর্ভগঞ্জন নরহরি ভগবান কৃষ্ণ জাঁদেলে এ বাপা ভাই পাউডর লগাই আসছেন হে অন্ধুটা তোতে দেখা যাওনি কলা মতো পাউডর ভাই লগাইছিল আয় বড়িয়া বাসনা হচ্ছে এইটা জালিয়া অন্ধুটা বর্ষা হল রঞ্জ মু কহিছে বর্ষাকাল মঙ্গলকারী ভগবান কৃষ্ণঙ্কর গুণগান হলে ইন্দ্র তো টিকে বর্ষা করব না হো তথাপি যে ভগবান কৃষ্ণঙ্কর কথা চালিছে সেদিন মো প্রভু জাঁদেছেন আগে অন্তর্নিহিত কথা আদুটা গাইবি কলাদি অনাদি কারণ সগুণ নির্গুণ সনাতন ব্রহ্ম নিরূপণ আত্মা রাম সনাতন ব্রহ্ম নিরূপণ এ বাপা যে আত্মার উপরে প্রত্যেক ঘটরে বসিছে সে কোন জাঁনি আজ্ঞা সে পুরা সব জাঁচি আচ্ছা এইটা চাকি খুন্ডিয়া চন্দন হজুরি বলে কহতি কিন্তু যদুমে মণি মহাপাত্র ইয়ে গীতটি লিখিছেন কবিতাটি লিখলে কলা বট বট পুট বাসি আরত ত্রাণ ঘট ঘট কে রহি সরব জান ঘট ঘট কে রহি সরব জান ঘট ঘট কে রহি সরব জান অটন্তি যে বর্ষা হল